ধর্মচান আসছে আমাদের কাছে ওনার ব্যাক পেন নিয়ে। উনি প্রায় মাস আগে ঘরের চাল থেকে পড়ে ওনার কোমরে ব্যথা পায় এবং কি ওনার সার্ভাইকাল থেকে ওনার হাতে প্রবলেম। হাতগুলো একটু দেখান তো, ওই হাতটা প্রবলেম হচ্ছে, তাই না? এই হাতটা মানে মুভ করতে পারেন না, তাই না? এটা কয় মাস থেকে হইতেছে? আপনার অনেক আগে হয়েছিল, কমেন্ট পাচ্ছি, এটা আমার কয়েকদিন মাসখানেক থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। কি কি সমস্যা নিয়ে আসতেন? কোমরে ব্যথা। নাম কি? নাম ধর্মচান মির্জা। ধর্মচান কই থেকে আসছেন আপনি? মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে, তাই না? কিভাবে এটা হয়েছিল একটু বলেন তো। উঠে থেকে পড়ে গেছিলাম, পড়ে যায় বইয়া সিধে পড়ে গেছি। পরে মানে কোমর ব্যথা হয়েছে, হাড় ভেঙে গেছে। আজকে যে আমরা একটা ট্রিটমেন্ট দিয়েছি, এখন কেমন লাগতেছে আপনার কাছে? একটু আরামই লাগতেছে, আরাম লাগতেছে। ঠিক আছে, ওনার আরো ট্রিটমেন্ট লাগবে। আজকে প্রথম সেশন শুরু। প্রথম সেশন আপনার 10-এর মধ্যে কত % ইমপ্রুভ মনে হচ্ছে? 10-এর মধ্যে এখন কত?